হার্ভেস্ট ব্র্যান্ডের এই বার্গার অ্যালার্মটি আপনাদের হাউস, অ্যাপার্টমেন্ট বা অফিসের জন্য কিন্তু খুবই ইফেক্টিভ হবে। আপনাদের ঘরকে সুরক্ষিত রাখতে, আপনাদের ইনস্টিটিউশনকে সুরক্ষিত রাখতে এটার সাথে পেয়ে যাবেন একটা প্যানেল, একটা মোশন সেন্সর, একটা উইন্ডো সেন্সর, ডোর সেন্সর বা উইন্ডো সেন্সর, একটা স্ট্যান্ড, দুটো রিমোট, তারপরে হচ্ছে একটা সাইরেন অ্যান্ড একটা অ্যাডাপ্টার। এটা সম্পূর্ণটাই বারবেক্স ব্র্যান্ডের অ্যান্ড এটা কিন্তু আপনাদের ঘরকে সুরক্ষিত রাখতে সাহায্য করবে। বারবেক্স ব্র্যান্ডের এই অ্যালার্মটি নিতে হলে অবশ্যই আমাদের ভিডিওতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে হবে।